আমার কৈফিয়ত কাজী নজরুল ইসলাম বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও অকবি যাহা বলমরে মুখ বুজে তাই কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে হে যেমন বেরোই রবির হাতে সে চিরকেলে বাণী কই কবি দূষি সবাই আমি তবু গাই শুধু প্রভাতের ভই রবি কবি বন্ধুরা হতাশ হইয়া মোড় লেখা পড়ে শ্বাস ফেলে বলে কেজক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাঁশ ঠেলে পড়ে না কবই বয়ে গেছে ওটা কেহ বলে বয়ে আছে গোটা কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস ঠেলে কেহ বলে তুই জেলে ছিলি ভালো ফের যেন তুই যাস জেলে গুরু কন তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাঁড়ি চাঁচা প্রতি শনিবার চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি ওম নিবন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুরা কন আড়ি চাচা জবন না আমি কাফের ভাবিয়া খুঁজি টিকি দাড়ি নাড়ি কাঁচা মৌলভিজত মৌলভী আর মোল্লারা কন হাত নেড়ে দেব নাম মুখে আনে সবে দাও পাজিটার জাত মেরে ফতোয়া দিলাম কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আমপাড়া পড়া হাম বড়া মোড়া এখনো বেড়াই ভাত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দেও কবিতা লেখে পাত নেড়ে আনকোরা যত নন ভায়োলেন্ট ননকোট দলও নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী এটা অহিংস বিপ্লবীভাবে নয় চরকার গান কেন গাবে গোঁড়ারামভাবে নাস্তিক আমি পাতিরাম ভাবে কনফুসি স্বরাজিরাভাবে নারাজি নারাজিভাবে তাহাদের অঙ্কুশি নরভাবে আমি বড় নারী ঘেঁষা নারীভাবে নারী বিদ্বেষী বিলেত ফেরনি প্রবাসী বন্ধুকণ এই তববিদ্যে ছি ভক্তরা বলে নবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কষে কষি হৃদপেশি দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি কী যে লিখেছাই মাথাও মুন্ডু আমি কি বুঝি তার কিছু হাত উঁচু আর হলো না তো ভাই তাই লিখি করে ঘাড় নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন আর কিছু শুনেছ কি হুম ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু বন্ধু তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হাড় কালি হল শাসাতে নারীনু তবু পোড়া মন মন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শোনে সে পাগল মানিল না রবি কান্ধিরে হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে আমি বলি ওরে কথা শুন ফ্যাঁপা দিব্যি আছিস খোশাহালে প্রায় হাপনেতা হয়ে উঠেছিস এবার এ এদাও ফসকালে ফুল নেতার হবি নেজা বক্তৃতা দিয়ে কাঁদিতে সভায় গুঁড়ায় লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা তালে নিস্তর ফুটো ওছে নয় পস্তাবি শেষকালে বোঝে নাকো যেসে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গে গান শুনে সবে ভাবে ভাব নাকি দিন যাবে এবে পান খে নাকো ম্যালেরিয়া মহামারী স্বরাজ আসিছে চোরে জুড়ি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধারো অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে মাতা কয় ওরে চুপ হত স্বরাজ আসেছি দেখছি ক্ষুধা তোর শিশু চায় না স্বরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খাই কো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি ওগো ভগবান তুমি আজইও আছো কি কালিও চুন কেন ওঠে না কো তাহাদের গালে যারা খায় এই শ্বশুর খুন আমরা তো জানি স্বরাজ আনিতে পোরা বারটা এনেছি খাস কত শত কোটি ক্ষতি শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কারিয়া গ্রাস এলো কোটি টাকা এলো না স্বরাজ টাকা দিতে না রে ভুখারি সমাজ মার বুক হতে ছেলেকে খায় মোড়া বলি বাঘ খাও হে ঘাস হেরিনো জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলের লাশ বন্ধুগো আর বলিতে পারি না বড় বিষ জ্বালায় এই বুকে দেখিয়া শুনিয়া খেঁপিয়া গিয়াছি তাই যাহা আসে কই মুখে রক্ত ঝরাতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা লিখিও। বন্ধু যাহারা আছো সুখে পরোয়া করি না বাঁচি বা না বাঁচি যুগের হুযুক কেটে গেলে মাথার উপর জ্বলিছে রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কেড়ে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ তাদের সর্বনাশ তাদের সর্বনাশ